হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আসি হচ্ছে এসএম স্কুল অ্যান্ড কলেজে ঈশ্বরদীতে। তো এখান থেকে আমাদের ভিডিওটা শুরু করছি। তো আজকে আমরা যাবো হচ্ছে লালপুর। তো আমাদের সাথে আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, অনেক মজা হবে, কথা হবে। আর আজকে আমরা মোটো ব্লগিং করতেছি, তো ভিডিওটা কন্টিনিউ করা যায়। আমরা মোটামুটি এখন লালপুরে চলে আসছি। তো আমরা একটু গাড়ির কাগজপাতি নেওয়ার জন্য আসছি, আর কিছু গাড়ি দেখার জন্য আসছি এখানে। তো এই টুকিটাকি কাজগুলো সেরে আমরা আবার রওনা দেবো। তো বন্ধুরা, এখন আমরা ঈশ্বরদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখানে টুকিটাকি যে কাজ ছিল সেই কাজগুলো কমপ্লিট করলাম। ओके ओके। आपके सामने एक बड़ा सा रेड बटन है। हाँ, है। दबा दिया, आगे बोलो। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি ঘুরে আসুন, এবং যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।